রেড অ্যাক্সেস মেমোরি, যেটা এখানে এইট ইন্টু 1024 8192 হয়, সেটা দিলাম। এখানে কোর আমি 4টা নিলাম কারণ আমার 8টা কোর আছে। ফরওয়ার্ড করব, এখানে ঠিক স্টোরেজটা সিলেক্ট করে নেব যে কতটুকু আমি এই মেশিনের জন্য ইউজ করব। এখানে 1 টেরা হার্ড ডিস্ক আছে, সেখান থেকে আমি ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করব। Virtual machine add size storage, আমি এখানে 200 জিবি হার্ড ডিস্ক ইউজ করব। দেন ফরওয়ার্ড করলাম। এখন নেম সিলেক্ট করব, আর নেটওয়ার্ক সলিউশন ব্রিজ অলরেডি আমার করা আছে। এখানে নেম যে কোনো কিছু দেওয়া যায়, সো আমি এখানে মিনিমাল দিলাম। আর নেটওয়ার্ক ব্রিজ BR10 আমার করা আছে। CENTOS মিনিমাল, CENTOS 7 মিনিমাল। দেন ফিনিশ করে দিলাম, নতুন একটা মেশিন ক্রিয়েট হয়ে গেল। এখন ইনস্টল CENTOS চাপ দিলাম, এরপর আমি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেবো। দিয়ে কন্টিনিউ করব। আমার যে টাইম জোনটা সিলেক্ট করব, ডেট অ্যান্ড টাইম। এশিয়া, ঢাকা সিলেক্ট করে দেব। সফটওয়্যার সিলেকশন করে দেব মিনিমাল। এরপর ইনস্টলেশন ডেস্টিনেশন, যেখানে ইনস্টল করব, যে ওয়েসটা কোথায় ইনস্টল হবে।
আই উইল কনফিগার পার্টিশনিং, আমি এটা পার্টিশনিং করে দেবো, আমি অটো করব না। এখানে আসলাম, আমি এখানে স্ট্যান্ডার্ড পার্টিশনও করতে পারি, এলবিএম পার্টিশনও করতে পারি। আমি অলরেডি এলবিএম পার্টিশন করব, যে কীভাবে মাউন্ট করে অ্যাড মাউন্ট পয়েন্ট সিলেক্ট করতে হয় আমি সিলেক্ট করে দেখাই দেবো কীভাবে। এলবিএম পার্টিশন করতে হয়। এলবিএম পার্টিশন করলে একটা সুবিধা, যে পরবর্তীতে হার্ড ডিস্ক অ্যাড করা যায়। এলবিএম পার্টিশন তৈরি করব, আমি এখানে প্লাস চিহ্ন ক্লিক করব, অ্যাড মাউন্ট পয়েন্ট। এখানে প্রথমে আমি মাউন্ট পয়েন্ট সিলেকশন আমি নোট করে নিচ্ছি। বুট 1000 MB, মেগাবাইট সফট, সফট হলো র্যামের দ্বিগুণ। আর বুটটা হলো বুট লোড, যে ইনিশিয়ালাইজটা হবে অপারেটিং সিস্টেমটা ইনিশিয়াল হওয়ার জন্য বুটে 1000 MB নিলাম। রুট, আমি রুটে 50 GB দিয়ে দিলাম, এবং বাকি যেটা থাকবে ওটা আমি ভাগ করে হোমের জন্য 130 GB 130 GB সিলেক্ট করে দিলাম। এখন চলে যায় বন্ধুরা টোটাল 200 GB কে ভাগ করে দিই। এখানে বোর্ড সিলেক্ট করব 1000 MIB, অ্যাড, আবার প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করলাম, সোয়াপ 16 GB, অ্যাড মাউন্ট পয়েন্ট, এরপর আবার প্লাসে ক্লিক করব, রুটে ক্লিক করলাম, এখানে 50 GB, অ্যাড মাউন্ট পয়েন্ট, এবার প্লাসে আবার ক্লিক করব,
আর হোমে যাব 130 জিবি অ্যাড মাউন্ট পয়েন্ট। রুট এবং হোম ফাইল সিস্টেম চেঞ্জ করে দেব। ext4 সিলেক্ট করে দেব। হোমে ফাইল সিস্টেম আছে ext4 দুইটা সিলেক্ট করে দেব, দিয়ে ডান করলাম। সিলেক্ট বুট, ডান ডান। অ্যাকসেপ্ট চেঞ্জেস, আমি এখানে যে চেঞ্জটা করছি তার জন্য অ্যাকসেপ্ট চেঞ্জেস, আমি তো অটো করে নাই। দেন বিগিন ইনস্টলেশন। দেন বিগিন ইনস্টলেশন and username এবং পাসওয়ার্ড, রুট পাসওয়ার্ড দিয়ে দেবো, একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিলাম। এরপরে ডান। ইউজারনেম দেব, যে কোনো একটা নাম দিলেই হবে। CENTOS 7, একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিলাম। ডান। এরপরে ফাইলগুলো ক্রিয়েট হচ্ছে। দেন ফাইলগুলো কম্পিউটার রিবুট করলাম। এরপর আমার ভার্চুয়াল মেশিনটা ওপেন হচ্ছে। এখানে আমি নেটওয়ার্ক সিলেকশন করব। যে সিডি সেন্স ডিরেক্টরি ইটিসি সিস্টেম কনফিগ নেটওয়ার্ক স্ক্রিপ্টের ভিতরে ইন্টারফেসটা আছে, শো ইন্টারফেস। আমি এলএস দিয়ে সেটা দেখব। আমি এখানে নোট করে দিচ্ছি কিভাবে ইন্টারফেসটা এডিট করতে হবে। এবং নেটওয়ার্ক ইনফরমেশন বসায় কিভাবে বেরিয়ে যেতে হবে এখান থেকে, এবং নেটওয়ার্কটা কিভাবে আপ করতে হবে। ভিআই দিয়ে এন্ট্রি করলাম, আমি সবগুলো মুছে ফেলবো, মুছে নতুন করে এন্ট্রি দেব। যে ইনফরমেশনগুলো দেব সেটা হলো ডিভাইস, ডিভাইস ইকুয়াল টু ডিভাইস লাগবে, কি টাইপ, তারপর লাগবে বুট প্রোটো, স্টার্টিং না ডিএসসিপি, তারপর আছে ওয়ান বুট, এরপর আইপি অ্যাড্রেস, আইপি এডিডিআর দিলাম, নেট মার্কস যে কত সাবনেটের আন্ডারে, গেটওয়ে,
গেটওয়ে ডিএনএস। আমি একটা আইপি ইউজ করছি 192.168.1.77। সরের ডিভাইস নাম ENS3, টাইপ এথারনেট, পোর্ট স্ট্যাটিক, অনবোর্ড ES, IP address 192.168.1.77, subnet mask 255.255.255.0 এর 24 ব্লকের IP, গেটওয়ে 192.168.1.250, DNS গুগলের DNS বসালাম 8.8.8.8, দেন WQ রাইট কুইট করে আমি বেরিয়ে যাব। এরপরে কমান্ড লিখব সার্ভিস নেটওয়ার্ক রিস্টার্ট। এখন আমি একটি আমার মূল মেশিন থেকে পিং দেব। আসলে আইপিটা পাই কিনা 192.168.1.77। হ্যাঁ বন্ধুরা, আমি ভার্চুয়াল মেশিনে আইপিটা পেয়ে যাচ্ছি। সব ডান, ফিনিশ।